नमस्कार सुप्रिय दर्शकार्थी एस बी अकाडेमिक सेंटर पढ़ते एक छात्र छात्री के स्वागत। आज के मैं माध्यमिक मैथमेटिक्स टेक्सट बुक 5.3 एर जावतियों एम सी क्यूब ठीक है एम सी क्यूब तारपर तुम्हार शून्य स्थान ट्रू फॉल्स एवं तार संगे एस ए क्यूब निये विस्तारित आज के आलोचना करब। तो देखो प्रचुर छात्र छात्री जरा रिक्वेस्ट कर सर प्लिज आपनी प्रत्येक चैप्टारे जावतियों अनुशीलनीगुलो प्लिज एक सल्व कर देवें। सुप्रिय दर्शकार्थी तो देखो तर आज के सल्व पेपर नहीं चले आसि अति संक्षिप्त उत्तरधर्मी प्रश्न ठीक है बहु विकल्पनियों प्रश्न ठीक है। तो देखो बहु विकल्पीय जो प्रश्न आछे तार एम सी क्यूब आज के सल्व करब रोमान वन 3.4.6 एर चतुर्थ समानुपातिक कत। तो देखो आमरा देखते पारछी जे एर चतुर्थ समानुपातिकटा बेर करते हबे। तो देखो तोमादेर माथा रखते हबे जे मने करी चतुर्थ समानुपातिक समान समान एक्स। तो देखो एर आंसर किन्तु हबे 8 हबे। सुप्रिय दर्शकार्थी मने करी चतुर्थ समानुपातिक समान समान एक्स ताई तो अंकटा बोलेछे 3 कमा तो देखो 3:4 समान समान 6:x এটা আমাদের চতুর্থ সমানুপাতিক। তো দেখো 3/4 সমান সমান 6/x গুণ করলে কত হবে এটা x আছে ওকে। তো দেখো একটু মুছে দিচ্ছি লেখাটা ভালো বোঝা যাচ্ছে না x এটা x ওকে। তাহলে তোমরা নজর করে দেখো এবার আমি কোনা কোনি গুণ করব এগুলো বা লিখবে প্লিজ বা লিখবে ওকে। 3 এর সঙ্গে x গুণ করলে কি হবে 3x হবে 3x समान समान 4 এর সঙ্গে কি হবে 6 গুণ হবে समान समान 4×6 তাই তো 3x समान समान 4×6 কত হয় 24 হয়। তাহলে একটু এই দিকে করে দিচ্ছি x समान समान 24/3 কাটাকাটি করলে কত হয় 8 হয় কত হয় 8 হয় অর্থাৎ एक्स समान समान 8 एर अन्सार है। सुप्रिय दर्शकार्थी अर्थात एर अन्सार है किन्तु एर अन्सार ठीक है 8 तुम्हारा जस्ट इखने ऊपर लिखे मन करी चतुर्थ समानुपातिक समान समान एक्स ओके कि बोलते बुझते पारछो। आमादेर नेक्स्ट अंक कि बोलेछे आमादेर नेक्स्ट अंक बोलेछे रोमान्टियर अंक 8 एवं 12 एर तृतीय समानुपातिक कत होबे। तो देखो अन्सार है किन्तु सी एर अन्सार 18 तुम्हारा जस्ट इखने लिखे मन करी तृतीय समानुपातिक समान समान एक्स ओके। तो देखो अंकटा सल्व कर दीची तुम्हारे तुम्हारा जस्ट इखने लिखे मन करी तृतीय समानुपातिक समान समान कत एक्स मन करी तृतीय समानुपातिक समान समान एक्स तुम्हारा एट लिखे ओके। तो देखो अंकटा बोले 8 और 12 अर्थात तुम्हारा लिखे 8:12 समान समान 12:x ओके এরকম করে অঙ্কটা করবে। তো দেখো তাহলে কত থাকছে এখানে থাকছে 8/12 সমান সমান 12/x থাকছে। তো দেখো 8x 8x সমান সমান 12×12 তাই তো एक समान समान कत हो 12×12 बाय कत 8 ताई तो। तो देखो एखाने काटाकाटी करबे 6×12 6 और 4×8 एटा 4 3×4 = 12 अर्थात थाकछे 6×3 = 18। तो देखो एक समान समान 18। तो देखो तुम्हारा जो काटाटी जी ना बोझो हमें यही दिखे कर दीची। तो देखो काटाटी आक बार देखा एक समान समान कत छो एक समान समान हमारे 12×12 और नीचे कत छो 8 छो तई तो यहाँ एक्स ओके। तो देखो 6×12 ओके एट 6 और ये थक 6×12 6 और ये देखते 4×8 4
चार के बारोते काटले कत हो तीन चारे बारो तीन तो देखो कत थे ऊपर थक छय तीन तीन थक सिक्स गुण थ्री समान समान अठारो एर अन्सार है सुप्रिय दर्शकार्थी अर्थात एर अन्सार है सी एर अन्सार कि सी एर अन्सार है ओके सुप्रिय दर्शकार्थी हमारे नेक्स्ट अंक रोमान थ्री अंक कि आलोचना करा जाक हमारे नेक्स्ट अंक रोमान थ्री अंक षोलो और पचिसर मध्य समानुपातिक कत है खूब गुरुत्वपूर्ण प्रश्न मोस्ट मोस्ट इम्पर्टेंट और मोस्ट मोस्ट वाइटल तो देखो अंकटा कि सल्व कराची से दिखे प्लिज तुम्हारा एक नजर दाओ समान समान एक्स इज टू पचिस तैतो ते कि मन करी चतुर्थ समानुपातिक समान समान एक्स षोलो इज टू एक्स समान समान एक्स इज टू ट्वेंटी फाइव षोलो इज टू एक्स समान समान एक्स इज टू ट्वेंटी फाइव कि लिखबी एखे एटा किन्तु इज टू आछे ठीक आछे तो देखो षोलो बाई एक्स समान समान एक्स बाई ट्वेंटी फाइव तो देखो एर संगे एर गुण होबे एर संगे एर गुण होबे गुण होले कि होबे तो देखो एक्स एक्स गुण कर ले एक्स स्क्वायर समान समान षोलो गुण पचिस तै तो तुम्हारा देखते ही पार्छो जे जे एक्स स्क्वायर समान समान एक्स स्क्वायर समान समान कत से गुण कर ले चारशो है चारशो एक्स समान समान कि रूट चारशो रूट चारशो मान कि एक समान समान कत है टोटी है तो देखो प्लिज तुम्हारा एगो क्यों बा लिखे प्लिज बा लिखे बा ना लिखले क्यों होना ठीक है अर्थात एक्स समान समान टोटी सुप्रिय दर्शकार्थी एर अन्सार क्यों टोटी है ओके हमारे नेक्स्ट अंक कि आप्रिय दर्शकार्थी हमारे नेक्स्ट अंक सर रोमान फोर अंक खूब गुरुत्वपूर्ण अंक रोमान थ्री रोमान फोर रोमान फाइव एर भर क्योंकि अंक क्यों कमन प्रति बसर आसे ठीक है कि बोलते बुझते तो देखो अंकटा एक बार पढ़े नहीं सेगल केटे दीची ठीक है कि बोले से ए एक धनात्मक संख्या ए इज टू ट्वेंटी सेवेन बाई सिक्सटी फोर समान समान थ्री बाई फोर इज टू ए होले एर मान कत है अन्सार है क्योंकि सी एर अन्सार नाइन बाई सिक्सटीन है ठीक है तो देखो अंकटा कि दिखे प्लिज तुम एक नजर दाओ ठीक है तो देखो सुप्रिय दर्शकार्थी हमें जो नजर करते अंकटा कि आज एज टू ट्वेंटी सेवेन बाय सिक्सटी फोर समान समान थ्री बाय फोर इज टू कत इज टू ए तो देखो सुप्रिय दर्शकार्थी तुम्हारा एर नीचे वन धरवे एर नीचे वन धरवे ठीक है ताले कि करबे ए बाई वन गुण चौषटी बाई सताश समान समान थ्री बाई फोर गुण वन बाई ए गुण कर ले कत है चौषटी ए चौषटी ए चौषटी ए बाई ट्वेंटी सेवेन এটা টোয়েন্টি সেভেন আছে সমান সমান এখানে হবে থ্রি বাই ফোর এটা কিন্তু ফোর আছে ফোরে ঠিক আছে থ্রি বাই ফোরে তো দেখো কোন আকুনি গুণ হবে অর্থাৎ এখানে আমরা নজর করতে পারছি যে চৌষট্টি এ বাই সাতাশ সমান সমান থ্রি বাই ফোরে থাকছে অর্থাৎ এখানে কিন্তু চৌষট্টির সঙ্গে চার গুণ হবে ওকে তো দেখো অঙ্কটা আমি সলভ করে দিচ্ছি তোমরা কী করবে এখানে আর একবার তোমাদের এখানে আমি দেখাচ্ছি ওকে কী ছিল চৌষট্টি এ ছিল বাই কত ছিল বাই টোয়েন্টি সেভেন ছিল আর এখানে ছিল ছিল থ্রি বাই ফোর এ তো দেখো এর সঙ্গে এর গুণ হলে কত হবে দুশো ছাপ্পান্ন এ স্কোয়ার समान समान एर संगे गुण कर ले कत सताश गुण तीन मान कि एकाशी है तई तो ए स्कोर समान समान एकाशी बाई
256 प्लेस एगुलो बाद देबे प्लेस बाद देबे एगुलो हाँ बाद देबे ओके ताले की थाकछे ता देखते ही पारछो अंकटा ताले कि हबे रूटटा एदिके चले जाबे बा ए समान समान रूटेर भितरे की थाकछे 81/256 81 মানে কি এ সমান সমান 81 মানে একটু বড় করে দিই 9 গুণ 9 আর আর 256 মানে কি 16 গুণ 16 তাহলে আমরা দেখতে পাচ্ছি দুটো 9 থেকে একটা 9 আসবে এ সমান সমান 9/16 সুপ্রিয় দর্শকার্থী অ্যানসার হবে কিন্তু সি এর অ্যানসার কি হবে সি এর অ্যানসার হবে যে 9/16 কিন্তু এর অ্যানসার হবে সুপ্রিয় দর্শকার্থী আমাদের নেক্সট অঙ্ক কি বলেছে পাঁচ দাগের অঙ্ক তাই তো রোমান 5 এর অঙ্ক সুপ্রিয় দর্শকার্থী পাঁচ দাগের অঙ্ক 2a = 3b = 4c হলে a is to b is to c এর মান কত হবে সুপ্রিয় দর্শকার্থী খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক অ্যানসার কিন্তু d এর অ্যানসার হবে 6:4:3 তো দেখো 6:4:3 কি করে হচ্ছে সেদিকে প্লিজ একটু নজর দাও ওকে তো দেখো অঙ্কটা বলেছে যে 2a = 3b 2a = এটা a আছে ওকে 3b = কত বলেছে 4c 4 এটা ভালো করে 4টা লেখা হচ্ছে না = 4c = কে ধরি ওকে কে ধরি তাহলে কি আছে 2a = কে তাহলে 2a = যদি কে হয় তাহলে a = k/2 সেম আবার 3b = যদি k ধরো তাহলে b = k/3 আবার 4c = যদি k ধরো তাহলে এটা c আছে c = k/4 অর্থাৎ আমরা নজর করে দেখতে পারছি k/2 k/3 k/4 এটাকে কিন্তু অনুপাতে ফেলতে হবে বুঝতে পারছো আমি কি বলছি অর্থাৎ এখানে আমরা নজর করতে পারছি k/2 k/3 k/4 তো দেখো তোমরা নজর করতে পারো যে 2, 3, 4 এর যদি লসাগু করে 2 অক্ষে 2, 3, 3 বসে গেল 2 দুগুণে 4 অর্থাৎ কী কী থাকছে 2 গুণ 3, 3 দুগুণে 6, 6 দুগুণে 12 থাকছে তাই তো এর লসাগু কিন্তু 12 ওকে তো দেখো k/2 গুণ 12 অর্থাৎ এই বোথ সাইডের সঙ্গে কিন্তু আমরা গুণ করব তো তোমরা একটা কাজ করবে এটা করার আগে আর একটা কাজ করবে এটা আমাদের একটু শর্টকাটের বুদ্ধি শিখিয়ে দিই এগুলো কেড়ে দিচ্ছে আর একটা শর্টকাট বুদ্ধি শিখাচ্ছি তো দেখো তোমরা কিন্তু এই কে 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 সব কেটে দেবে ওকে তাহলে কি থাকবে 1/2 = 1/3 = 1/4 এটা ইস টু আছে এবার তুমি প্রত্যেকটার সঙ্গে কিন্তু 12 গুণ করবে এটা 1/2 আছে 1/2 = 12 = 1/3 = 12 = 1/4 = 12 তাই তো দেখো আমি যদি কাটাকাটি করি 6 দুগুণে 12 সিক্স 3 4 12 4 3 4 12 3 কী কী থাকছে প্রথমে থাকছে সিক্স থাকছে সিক্স ইস টু তারপরে কত 4 আছে 4 এটা 4 আছে ইস টু তারপরে কত আছে 3 আছে 3 অর্থাৎ এর অ্যান্সার হবে 6:4:3 ঠিক আছে
এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার কী হবে ডি এর অ্যান্সার হবে ওকে সুপ্রিয় দর্শকার্থী আমাদের নেক্সট অঙ্ক কী আছে আলোচনা করা যাক আমাদের নেক্সট অঙ্ক কী বলেছে সত্য না মিথ্যা লেখো বলেছে এ বি ইস টু সি এ স্কোয়ার ইস টু বি সি ইস টু এ স্কোয়ার এবং সি এ ইস টু বি এ স্কোয়ার এর যৌগিক অনুপাত ওয়ান ইস টু ওয়ান তো দেখো এটা কিন্তু সত্য হবে ঠিক আছে তোমরা যদি এটা যদি মাল্টিপ্লাই করো তোমাদের এখানে দেখিয়ে দেবো না অন্য জায়গায় দেখাচ্ছি তো দাঁড়াও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ওকে তো দেখো অঙ্কটা কী বলেছিল অঙ্কটা বলেছিল এ বি ঠিক আছে ইস টু সি স্কোয়ার ঠিক আছে কমা বি সি দেখো সিটা ঠিক লেখা হচ্ছে না বি সি ইস টু কত আছে এ স্কোয়ার এবং আর একটা সংখ্যা কী আছে যে সি এ ইস টু কী আছে বি স্কোয়ার তো দেখো তোমরা এখানে এ বিটা কিন্তু ইস টু আছে ঠিক আছে ইস টুটা দেওয়া হয়নি তো তোমরা প্রথমে সি এ স্কোয়ার এ স্কোয়ার আর বি স্কোয়ার এর মাল্টিপ্লাইটা করবে ঠিক আছে প্রথমে সি এ স্কোয়ার গুণ এ স্কোয়ার গুণ বি স্কোয়ার ইস টু একটু কালারটা পরিবর্তন করে নিচ্ছি ঠিক আছে নাহলে বোঝানো মুশকিল হয়ে যাবে তো দেখো এবার আমি কী করছি এটা তো ইস টু আছে হ্যাঁ এবার এইটা এ বি আছে ঠিক আছে বি সি আছে আর সি এ আছে এর গুণটা আমি করব ঠিক আছে তো দেখো কালারটা পরিবর্তন করছি কী কী আছে এটা তো ইস টু আছে প্রথমে এ বি গুণ এটা বি আছে হ্যাঁ গুণ বি সি গুণ সি এ সি এ যাকে বলে তো দেখো তোমরা নজর করতে পারছো যে এ স্কোয়ার বি স্কোয়ার সি স্কোয়ার এ স্কোয়ার বি স্কোয়ার সি স্কোয়ার ইস টু এখানে কী আছে এ কটা এ দেখো দুটো ওকে এ স্কোয়ার বি কটা বি দুটো বি স্কোয়ার সি কটা সি দুটো সি স্কোয়ার অর্থাৎ দেখা যাচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার সি স্কোয়ার এ স্কোয়ার বি স্কোয়ার সি স্কোয়ার কেটে যাচ্ছে কেটে গেলে কী থাকছে ওয়ান ইস টু ওয়ান থাকছে অর্থাৎ এখানে বলেছে যৌগিক অনুপাত ওয়ান ইস টু ওয়ান অর্থাৎ ওয়ান ইস টু ওয়ান এটা কী আছে সত্য সিদ্ধান্ত স তয়জা বলা সত্য সুপ্রিয় দর্শকার্থী আমাদের নেক্সট অঙ্ক কী আছে আমাদের নেক্সট অঙ্ক বলেছে রোমান্টিক অঙ্ক এক্স কিউব ওয়াই তারপরে কী আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এবং এক্স ওয়াই কিউব ক্রমিক সমানুপাতিক তো দেখো এটা সত্য না মিথ্যা সেটা তোমাদের আমি প্রমাণ করে দিচ্ছি এটা কিন্তু সত্য আছে ঠিক আছে সত্য আছে তো দেখো তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি সুপ্রিয় দর্শকার্থী অঙ্কটা কী বলেছিল অঙ্কটা বলেছিল যে এক্স কিউব ওয়াই এক্স কিউব ওয়াই তাই তো কমা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ঠিক আছে এবং এবং কী আছে এক্স ওয়াই কিউব এক্স ওয়াইয়ের মাথায় কিউব এই তো অঙ্কটা তো এটা মনে করো এ এটা মনে করো বি আর এটা মনে করো সি আমরা কী জানি বি স্কোয়ার সমান সমান নিয়েছি বি স্কোয়ার সমান সমান এ সি বি মানে কোনটা এইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ঠিক আছে এর মান কোনটা এইটা আছে এক্স কিউব ওয়াই এক্স কিউব ওয়াই গুণ সি এর মান কী আছে এটা আছে এক্স ওয়াই কিউব তো দেখো গুণ করলে কত আছে এক্স টু দি পাওয়ার এখানে কত আছে এক্স ফোর থাকছে ওয়াই ফোর থাকছে এখানে এক্স তিনটে এখানে একটা এক্স এক্সের মাথায় চারটে এখানে ওয়াই একটা এখানে ওয়াই তিনটে ওয়ার মাথায় চারটে অর্থাৎ আমরা দেখতে পারছি এটা কিন্তু যে ক্রমিক সমানুপাতিক তো দেখতেই পাচ্ছ দু সাইড কিন্তু মিলে গেছে এটা কিন্তু সত্য আছে কী হবে সত্য আছে সুপ্রিয় দর্শকার্থী আমাদের নেক্সট অঙ্ক কী বলেছে আলোচনা করা যাক আমাদের নেক্সট অঙ্ক বলেছে শূন্যস্থান পূরণ করো তিনটি ক্রমিক
समानुपातिक धनात्मक संख्यार गुणफल 64 होले तादेर मध्य समानुपातिक कत होबे आंसर किन्तु 4 होबे ठीक आछे आंसर कि होबे 4 होबे तो देखो सुप्रिय दर्शकार्थी आंसर 4 कि करे होच्छे सेटा तोमादेर आमि भालो करे बोझाच्छि तो देखो मने करी तीनटी क्रमिक समानुपातिक मने सरि तीनटी क्रमिक समानुपातिक धनात्मक संख्यार गुणफल मने करो एकटा ए एकटा बी एकटा केस सी क्रमिक तीनटी क्रमिक समानुपातिक धनात्मक संख्या ए बी सी धरलाम समान समान 64 তাই তো দেখো এটা তো হয়ে গেল আবার অপর দিকে বলেছে যে মধ্য সমানুপাতিক তোমরা কি জানো যে বি স্কয়ার সমান সমান এ সি এটা তো তোমরা জানো একটু আগে আমি শিখিয়েছি তাই তো তার মানে কি এ সি মানে কি তোমরা এবার এ সি মানে কি বি স্কয়ার এটাকে সাজিয়ে নিলাম হ্যাঁ এ সি বি সমান সমান 64 অর্থাৎ এ সি মানে কি এ সি মানে বি স্কোয়ার তা কি আছে বি স্কোয়ার গুণ বি সমান সমান 64 তাহলে বি কিউব সমান সমান কত হবে 64 হবে প্লিজ তোমরা এখানে বা দেবে প্লিজ বা দেবে এগুলো এখানে বা দেবে ওকে তো বি বি কিউব সমান সমান কত চারের মাথায় ও কিউব চারকে তিন বার গুণ করলে কত হয় 64 হয় বোথ সাইড থেকে কিউব কিউব যদি হেটে গেলে তাহলে কি থাকছে কিউব কিউব কেটে গেলে বি সমান সমান থাকছে 4 থাকছে সুপ্রিয় দর্শকার্থী অর্থাৎ এর অ্যান্সার কিন্তু হবে 4 এবার সুপ্রিয় দর্শকার্থী আমাদের রোমান্টিয়র প্রশ্ন কি বলেছে এইচ টু টু সমান সমান বিএস টু ফাইভ সমান সমান সিএস টু এইট হলে এ এর 50% বি এর 20% সি এর কত পার্সেন্ট হবে তো দেখো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের মাথা রাখতে হবে যে এ বাই টু ঠিক আছে সমান সমান বি বাই ফাইভ সমান সমান সি বাই যদি এইট করে দাও ঠিক আছে তো দেখো আমি নিচেরগুলো একটু কেটে দিচ্ছি অর্থাৎ তোমরা যদি এ বাই টু সমান সমান বি বাই বি বাই ফাইভ হ্যাঁ ফাইভ সমান সমান সি বাই যদি এইট করো তোমরা যদি এর মান যদি 100 করো 100 টু দিয়ে যদি পার্সেন্টেজ করো কত হয় 50% পাবে তুমি তো দেখো 50% আছে অপরদিকে 100 যদি 5 দিয়ে ভাগ করো তো কত পার্সেন্ট হবে 20% আছে বি এর 20% সেটা বলেছে এ এর 20% সেটাও কিন্তু মিলে গেছে তাহলে কত আছে সিকে আবার যদি সিকে যদি মুছে দিচ্ছি 100 যদি তুমি 8 দিয়ে ভাগ করো কত হবে 12.5 হবে ঠিক আছে অর্থাৎ কিন্তু এর অ্যান্সার কিন্তু 12.5% সুপ্রিয় দর্শকার্থী বুঝতে পারছো আমি কী বলছি অর্থাৎ অঙ্কটা বলেছে সি বাই এইট সি বাই এইট যদি করা হয় আমরা যদি করি যদি সি যদি এটা যদি 100 যদি 8 দিয়ে ভাগ করো 100 আট বারং 96 40.0 শূন্য দিলাম ঠিক আছে 5 আর 40 অর্থাৎ দেখতে পাচ্ছি এর অ্যান্সার কিন্তু এটা 5 হবে 12.5 ঠিক আছে সুপ্রিয় দর্শকার্থী খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক বলে মনে করি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং মোস্ট মোস্ট ভাইটাল অঙ্কটা কী বলেছে এক্স প্লাস টু এবং এক্স মাইনাস থ্রি এর মধ্য সমানুপাতিক এক্স হলে এক্সের মান কত হবে মধ্য সমানুপাতিক যদি এক্স হয় তো দেখো অঙ্কটা তোমাদের আমি খুব সুন্দর করে সলভ করে দিচ্ছি ঠিক আছে মনে করি মধ্য সমানুপাতিক সমান সমান এক্স মনে করি মধ্য সমানুপাতিক সমান সমান এক্স এটা লিখবে ওকে তো দেখো অঙ্কটা কি আছে এক্স প্লাস টু বলেছে তারপরে কি বলেছে এটা প্লাস আছে তারপরে কি বলেছে এক্স বাই এক্স সমান সমান এক্স বাই এক্স মাইনাস থ্রি তো দেখো এখানে ই করে দিলাম তো দেখো এর সঙ্গে যদি এর গুণ করি আমরা গুণ করলে কী হবে এর সঙ্গে যদি এর গুণ করি তাহলে কী হবে একটু কেটে দিচ্ছি গুণ করলে হবে এক্স স্কোয়ার মাইনাস 2 থেকে 3 বাদ দিলে একটা এক্স মাইনাস 6 সমান সমান এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল কেটে গেলে কী থাকছে এটা কিন্তু
আমরা নজর করে দেখতে পাচ্ছি যে মাইনাস এক্স সমান সমান মাইনাস এক্স সমান সমান সিক্স সিক্স, তাই তো? বুঝতে পারছো? অর্থাৎ এক্স সমান সমান মাইনাস সিক্স এর অ্যান্সার থাকছে। এগুলো বা দেবে, এগুলো বা দেবে, এইগুলো বা দেবে। ওকে, বুঝতে পারছো? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শকার্থী, এবার আমি তোমাদের 13 দাগের রোমানের অঙ্কটা সলভ করবো। এ বাই টু সমান সমান বি বাই থ্রি সমান সমান সি বাই ফোর হলে টু এ মাইনাস থ্রি বি প্লাস ফোর সি বাই পি হলে পি এর মানটা নির্ণয় করো। তো দেখো, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, অঙ্কটা আমি তোমাদের খুব সুন্দর করে সলভ করে দেবো। ওকে সুপ্রিয় দর্শকার্থী, অঙ্কটা কি বলেছে? এ বাই টু, এ বাই টু সমান সমান বলেছে বি বাই থ্রি, বি বাই থ্রি সমান সমান সি বাই ফোর, ফোর সমান সমান টু এ মাইনাস থ্রি বি প্লাস ফোর সি বাই পি। তো দেখো, সমান সমান তোমরা এই দিকে লিখবে, সমান সমান। তো দেখো, একটু কেটে দিচ্ছি, সমান সমান কে ধরি, ওকে সমান সমান কে ধরি। তো দেখো, আমরা এখানে নজর করে দেখতে পাচ্ছি যে এ সমান সমান টু কে, বি সমান সমান থ্রি কে, আর সি সমান সমান ফোর কে। এটা আমরা দেখতে পাচ্ছি, তাই তো? এ সমান সমান টু কে, বি সমান সমান থ্রি কে, আর সি সমান সমান ফোর কে। এবার আমরা মানটা পুট করে দেবো। ওকে, তো দেখো, এগুলো আমি মুছে দিচ্ছি, আবার নতুন করে অঙ্কটা আমাকে টুকতে হবে। অঙ্কটা কি আছে? অঙ্কটা আছে টু এ মাইনাস কি আছে, টু এ মাইনাস থ্রি বি, থ্রি বি প্লাস ফোর সি বাই পি সমান সমান কে ধরি। তাহলে কি আছে, টু গুণ এর মান কত? এর মান বলেছে, এর মান বলেছে টু কে, মাইনাস থ্রি গুণ বি এর মান কত বলেছে, বি এর মান বলেছে থ্রি কে, প্লাস প্লাস ফোর গুণ সি এর মান কী বলেছে, ফোর কে, ফোর কে বাই কত, পি সমান সমান কে। কত থাকছে, ফোর কে, দুই দুগুণে ফোর চার, ফোর কে মাইনাস নাইন কে প্লাস ষোলো কে বাই কত সমান সমান, কোনাকোনি গুণ করলে হচ্ছে পি কে, পি কে। তো দেখো, ফোর কে আর ষোলো কে যোগ করলে কত হয়, কুড়ি কে মাইনাস নাইন কে সমান সমান পি কে, তাই তো? তো দেখো, এগুলো বা দেবে, প্লিজ বা দেবে তোমরা, ঠিক আছে? বা না দিলে কিন্তু অঙ্ক কিন্তু কেটে দেবে। ওকে, অর্থাৎ কুড়ি কে থেকে নাইন কে বাদ দিলে কত থাকছে, কুড়ি কে থেকে নাইন কে বাদ দিলে থাকছে ইলেভেন কে সমান সমান পি কে থাকছে, তাই তো? অর্থাৎ তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি আমি, যে কুড়ি কে মাইনাস নাইন কে সমান সমান পি কে, এটা তো ছিল আমাদের। তো কুড়ি কে থেকে নাইন কে বাদ দিলে কত থাকছে, ইলেভেন কে থাকছে, ইলেভেন কে সমান সমান থাকছে পি কে, ওই তাই তো? কে কে কেটে গেলে কী থাকছে, ইলেভেন সমান সমান পি থাকছে, অতএব পি সমান সমান ইলেভেন থাকছে এর অ্যান্সার। সুপ্রিয় দর্শকার্থী, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক বলে আমি মনে করি। আমাদের নেক্সট অঙ্ক কী বলেছে, রোমান টু এর অঙ্ক, তাই তো? সুপ্রিয় দর্শকার্থী, আমাদের নেক্সট অঙ্ক রোমান টু এর অঙ্ক, কী বলেছে? থ্রি এক্স মাইনাস ফাইভ ওয়াই বাই থ্রি এক্স প্লাস ফাইভ ওয়াই সমান সমান ওয়ান বাই টু হলে এর মানটা আমাদের নির্ণয় করতে বলেছে। থ্রি এক্স স্কোয়ার মাইনাস ফাইভ ওয়াই স্কোয়ার, থ্রি এক্স স্কোয়ার প্লাস ফাইভ ওয়াই স্কোয়ার, এর মানটা আমাদের কিন্তু বের করতে বলেছে। সুপ্রিয় দর্শকার্থী, এর অ্যান্সার কিন্তু হবে, তো দেখো, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক বলে আমি মনে করি, সেভেন ইস টু এইট, ঠিক আছে? মানে সেভেন বাই এইট,
ঠিক আছে, এর অ্যান্সার হবে 7/8। তো দেখো অ্যান্সারটা কী করে হচ্ছে সেদিকে প্লিজ তোমরা একটু নজর দাও। সুপ্রিয় দর্শকার্থী, অঙ্কটা কী বলেছে দেখা যাক। অঙ্কটা বলেছে যে 3x-5y, 3x-5y বাই কত বলেছে, 3x+5y সমান সমান কত বলেছে, 1/2 বলেছে, 1/2। তো দেখো কোনাকুনি যদি আমি গুণ করি, এর সঙ্গে এর যদি গুণ করি তাহলে কী হবে, 6x-10y, এটা কিন্তু 10 আছে, ঠিক আছে, সমান সমান 3x+5y, তাই তো, বা 6x+3x থাকলে কী হবে, দেখলে কী হবে, -3x হবে, সমান সমান 5y মাইনাস আছে, এটা আসলে এদিকে আসলে কী হবে, প্লাস হবে, +10y, তাই তো। 6x থেকে 3x বাদলে কী থাকছে, 3x থাকছে, কী থাকছে, তো দেখো 3x থাকছে, 3x থাকছে, সমান সমান থাকছে 5y আর 10y, কত থাকছে, 15y থাকছে, তাই তো। তো তোমরা স্ক্রিনশট মেরে নাও, এরপর কী করতে হবে তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো আমরা দেখতে পারছি যে 3x=5y পাচ্ছি, তাই তো, 3x=5y পাচ্ছি, তাহলে x/y = কত পাবো, এটা 5y না, এটা 15y, ঠিক আছে। তো দেখো 15/ কত পাবো, 3 পাবো, তাই তো, 3 × 5 = 15, অর্থাৎ 5/1, অর্থাৎ অতএব x:y = 5:1, বা এটাও লিখতে পারো যে x/y = 5/1, ঠিক আছে, এটা কিন্তু আমরা দেখতে পারছি, ঠিক আছে। তো আমরা নজর করে দেখতে পারছি এক্স এর মান 5, কে ওয়াইয়ের মান, এক্সের মান 5, ওয়াইয়ের মান 1, ব্যাস কেটা ধরছি না, তাহলে অঙ্কটা আমাদের কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো অঙ্কটা কী করে করছি সেদিকে প্লিজ একটু নজর দাও। অঙ্কটা বলেছে 3x² - 5y² আর একটা বলেছে 3x² + 5y² বলেছে, তাই তো। তো দেখো অঙ্কটা এখানে করছি, জায়গাটা শর্ট হয়ে যেতে পারে, 3 × x এর মান কত, x এর মান কিন্তু আমরা 5 পেয়েছি, 5² - 5 × y এর মান কত পেয়েছি, y এর মান 1 পেয়েছি, সেম 3 × x এর মান 5 পেয়েছি, 5² - 5 × y এর মান 1 পেয়েছি, 1। তো দেখো আমরা এবার কী করছি, অঙ্কটা টুকছি, 3 × 5² মানে কি 25 - 5 আর এখানে কি আছে, 3 × 5² মানে কি 25, এটা কিন্তু প্লাস আছে, ওকে, এটা কিন্তু প্লাস আছে, প্লাস, সরি একটু কেটে দিচ্ছি, 25 × 5 = 25 প্লাস, আর 5 সঙ্গে 1 গুণ করলে কত হচ্ছে, 5 হচ্ছে, সমান সমান 3 × 25 = 75, 75 - 5 আর এখানে কি আছে, 75 + 5, তাই তো, তার মানে কত হচ্ছে, 75 - 5 = 75, তাই তো, তার মানে কী থাকছে, 75 - 5 আর 75 + 5 সমান সমান কত হবে, 70/80, 0 কেটে দিলে কী থাকছে, 7/8 থাকছে, এর অ্যান্সার কিন্তু 7/8, ঠিক আছে, কী বলছি বুঝতে পারছো। আমাদের নেক্সট অঙ্ক কী বলেছে, রোমান 3 অঙ্ক,
রোমান থ্রির অঙ্ক বলেছে যে এ ইজ টু বি সমান সমান থ্রি ইজ টু ফোর, এক্স ইজ টু ওয়াই সমান সমান ফাইভ ইজ টু সেভেন হলে থ্রি এ এক্স মাইনাস বি ওয়াই ইজ টু ফোর বি ওয়াই মাইনাস সেভেন এ এক্স এর মানটা নির্ণয় করতে বলেছে। সুপ্রিয় দর্শকার্থী, তো দেখো অঙ্কটা খুব সুন্দর করে কিন্তু আমরা সলভ করিয়ে দেব। তো দেখো অঙ্কটা আমরা দেখতে পারছি যে আমরা এ ইজ টু বি পেয়েছিলাম সমান সমান থ্রি ইজ টু ফোর, যেটা বইতে উল্লেখ করেছে, তাই তো? আর একটা দেখতে পারছিলাম যে এক্স ইজ টু ওয়াই সমান সমান ফাইভ ইজ টু সেভেন, এটা কিন্তু বইতে বলে দিয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এ বাই বি সমান সমান, তো দেখো থ্রি বাই ফোর সমান সমান কে ধরি, তাই তো? তাহলে এ সমান সমান কী থাকছে, এ সমান সমান থ্রি কে থাকছে আর বি সমান সমান ফোর কে থাকছে, তাই তো? অপর দিকে আমরা দেখতে পাচ্ছি যে এক্স বাই ওয়াই, তাই তো? এখানে যদি আমরা এক্স বাই ওয়াই সমান সমান যদি ফাইভ বাই সেভেন ধরি, তাহলে তোমরা এর মান একটু মুছে দিচ্ছি, লেখাটা ঠিক মতন ভালো হচ্ছে না, ফাইভ বাই সেভেন সেভেন সমান সমান পি ধরি, তাহলে কী থাকছে, এক্স সমান সমান ফাইভ পি, ওয়াই সমান সমান সেভেন পি, এটা কিন্তু পি আছে, ওকে? বুঝতে পারছো, পি আছে, একটা ফাইভ পি আর একটা কী আছে সেভেন পি, তাই তো? তাহলে দেখো কী করছে অঙ্কটা, অঙ্কটা বলেছে থ্রি এ এক্স, থ্রি এ এক্স, তারপর বলেছে মাইনাস বি ওয়াই, মাইনাস বি ওয়াই ব্র্যাকেট ক্লোজ ইজ টু ফোর বি ওয়াই, ফোর বি ওয়াই মাইনাস সেভেন এ এক্স, সেভেন এ এক্স, ঠিক আছে? তো দেখো মানগুলো বসাচ্ছি, থ্রি গুণ এর মান কত আছে, এর মান আছিল থ্রি কে, থ্রি কে ইনটু এক্সের মান কী আছে, এক্সের মান ফাইভ পি, যেটা আমি বসিয়েছিলাম, মাইনাস বি গুণ বি এর মান কত, বি এর মান আসলে ফোর কে, ফোর কে গুণ, আর ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান আসল সেভেন পি, সেভেন পি, এটা একটা, মানে এর এটা করলাম, ঠিক আছে? তার মানে এরটাও করতে হবে, ইস টু আমি নিচে বসাচ্ছি, আর যেহেতু জায়গাটা শর্ট আছে, এই ইস টুটা, ইস টুটা এখানে হওয়া উচিত ছিল, তো কেটে দিচ্ছি, ইস টুটা এখানে দিচ্ছি, ঠিক আছে? এরপর তোমরা এই লাইনটা শুরু করবে, ঠিক আছে? জায়গাটা যেহেতু শর্ট আছে, ফোর বি ওয়াই, ফোর গুণ বি এর মান কত, বি এর মান হচ্ছিল ফোর কে, ফোর কে ইনটু ইনটু ইনটুটা ঠিক মতন হচ্ছে না, ইনটুটা ঠিক মতন করে কেটে দিচ্ছি, ইনটু বি এর মান ফোর কে, ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান সেভেন পি, সেভেন পি মাইনাস সেভেন গুণ এর মান কত, এর মান থ্রি কে, থ্রি কে আর গুণ এক্সের মান কত, এক্সের মান ফাইভ পি, ফাইভ পি। তো দেখো এখানে আছে তিন তিরিকে নয়, নয় আর পাঁচ নং পঁয়তাল্লিশ, ঠিক আছে? পঁয়তাল্লিশ হচ্ছে, পঁয়তাল্লিশ পিকে, আর এখানে আছে আঠাশ পিকে, এখানে আছে চারি চারি ষোলো,
ছয়কে ষোলো দিয়ে গুণ করছিল একশো বারোকে, আর এটা গুণ করেছিল তিন পাঁচা পনেরোকে, তিন সাত একুশ, একুশকে পাঁচ দিয়ে গুণ করেছিল একশো পিকে। ঠিক আছে, তো দেখো অঙ্কটা এবার সাজিয়ে দিচ্ছি আমি তোমাদের সামনে খুব সুন্দর করে। কত হবে? পঁয়তাল্লিশ, প্রথমে আছে পঁয়তাল্লিশ পিকে মাইনাস আঠাশ পিকে এস টু, তারপর আছে একশো বারো পিকে মাইনাস একশো পাঁচ, একশো পাঁচ একটু মুছে দিচ্ছি, মাইনাস মাইনাস একশো পাঁচ পি কে ব্র্যাকেট ক্লোজ। তো দেখো এর থেকে এটার বিয়োগ করলে কত হবে, এর থেকে এর বিয়োগ করলে হচ্ছিল সতেরো পিকে, একটু উপর সতেরো পিকে এস টু, আর একশো বারো পিকে থেকে একশো পাঁচ বাদ দিলে কত থাকছে, থাকছে সেভেন পিকে, সেভেন পি কে থাকছে, পিকে পিকে যদি কেটে যায় তাহলে কত থাকছে সতেরো ইস টু সাত থাকছে। ওকে, এর অ্যান্সার হবে সতেরো ইস টু সাত। সুপ্রিয় দর্শকার্থী, আমাদের নেক্সট অঙ্ক কী বলেছে, রোমান ফোরের অঙ্ক, তাই তো? রোমান ফোরের অঙ্ক বলেছে এক্স কমা টুয়েলভ কমা ওয়াই কমা টোয়েন্টি সেভেন ক্রমিক সমানুপাতিক হলে এক্স ও ওয়াই এর ধনাত্মক মানটা নির্ণয় করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তো দেখো অঙ্কটা আমি কী করে সলভ করাচ্ছি সেই দিকে প্লিজ তোমরা একটু নজর দাও। তো দেখো অঙ্কটা আমি প্রথমে একটু সাজিয়ে নিছি, এক্স বাই কত বলেছে টুয়েলভ সমান সমান, তারপর আসলো ওয়াই বাই, ওয়াই বাই টোয়েন্টি সেভেন সমান সমান, না না এরকম হবে না, একটু কেড়ে দিচ্ছি, এক্স বাই টুয়েলভ ইস টু টুয়েলভ বাই ওয়াই, তাই তো? যেহেতু বলেছে ক্রমিক সমানুপাতিক সমান সমান ওয়াই বাই টোয়েন্টি সেভেন হবে, তাই তো? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে এই দুটোকে নেব, ঠিক আছে এই দুটোকে নেব, বুঝতে পারলাম কি বললাম? তো দেখো একটু কেটে দিচ্ছি না, বোঝা যাচ্ছে না, অর্থাৎ টুয়েলভ বাই ওয়াই সমান সমান ওয়াই বাই টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন। তো দেখো ওয়াই ওয়াই গুণ করলে কী হয়, ওয়াই স্কোয়ার সমান সমান বারো গুণ সাতাশ, তাই তো? তোমরা কিন্তু প্লিজ স্ক্রিনশট মেরে নেবে, ওয়াই স্কোয়ার সমান সমান বারো গুণ সাতাশ, তাহলে তাহলে ওয়াই সমান সমান রুটের ভিতরে বারো গুণ সাতাশ, গুণ করলে কত হবে, হবে তিনশো চব্বিশ। তিনশো চব্বিশ মানে কি, তিনশো চব্বিশ বলতে বোঝানো হচ্ছে আঠারো গুণ আঠারো, দুটো আঠারো থেকে একটা আঠারো নামবে, ঠিক আছে। ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান কিন্তু এইটিন, ঠিক আছে। তাহলে এবার আমরা এক্সের মানটা পেয়ে যাব, তাই তো? তো দেখো অঙ্কটা দেখে নাও তোমরা, স্ক্রিনশট মেরে নাও। সুপ্রিয় দর্শকার্থী, অঙ্কটা কী ছিল, এক্স বাই টুয়েলভ ছিল সমান সমান, তারপর কত ছিল টুয়েলভ বাই ওয়াই ছিল, যেটা আমি সাজিয়ে নিয়েছিলাম, আরটা কত ছিল ওয়াই বাই টোয়েন্টি সেভেন ছিল। তো দেখো আমরা কিন্তু এই দুটো কিন্তু করে দিয়েছি, করে দিয়ে ওয়াইয়ের মান কিন্তু আঠারো পেয়েছি, তাই তো? তো বুঝতেই পারছো ওয়াইয়ের মান কত পেয়েছি, ওয়াইয়ের মান কিন্তু আঠারো পেয়েছি, আঠারো পেয়েছি। তাহলে তোমরা নজর করে দেখতে পারো, তাহলে এই দুটো বাড়া দিয়েছে, এই দুটো আমি সলভ করতে হবে, কী কী থাকছে, এক্স বাই টুয়েলভ সমান সমান টুয়েলভ বাই ওয়াই, তাই তো? তো দেখো এখানে করে দিচ্ছি এক্স বাই টুয়েলভ সমান সমান টুয়েলভ বাই ওয়াইয়ের মান কত, আঠারো,
তাই তো, তার মানে কি থাকছে, 18x সমান সমান 12 বাই 12, 12 গুণ 12, 18x সমান সমান 12 গুণ 12, তাই তো। তাহলে দেখো আমি কি করছি, অঙ্কটা অঙ্কটা করছি 18x সমান সমান 12 গুণ 12, x সমান সমান কি থাকবে 12 গুণ 12 বাই 18, 3 6 18, 3 দিয়ে কাটছে, 6, ঠিক আছে, এখানে হচ্ছে 6 দুগুণে 12, 3 6 18, 3 হবে, এটা 6 দুগুণে 12 2 হবে, এটা 3 4 12 4 হবে, এটা 4, ঠিক আছে, x সমান সমান 8 হবে, ঠিক আছে। একটু কোনো কারণে হয়তো ভুল হয়ে গেছিলো, প্লিজ তোমরা ঠিক করে নেবে, অর্থাৎ এর অ্যান্সার হবে x সমান সমান 8, ওকে। সুপ্রিয় দর্শকার্থী, আমাদের রোমান ফাইভের অঙ্ক, এস টু বি সমান সমান 3:2, বেস টু সি সমান সমান 3:2 হলে এ প্লাস বি বি প্লাস সি এর মানটা নির্ণয় করো। তো দেখো অঙ্কটা আমি তোমাদের খুব সুন্দর করে কিন্তু সলভটা করিয়ে দেবো, ওকে, কি বলছি বুঝতে পারছো, অঙ্কটা কি আছে, এস টু বি, এস টু বি সমান সমান কত বলেছে, 3:2, 3:2, তাই তো। তাহলে বি ইস টু সি সমান সমান কত চেয়েছে, বি ইস টু সি সমান সমান বলেছে 3:2, 3:2। তো দেখো তোমরা বি এর মান কিন্তু একই আছে, বি এর মান 3 আছে, বি এর মান আছে 2 আছে, ঠিক আছে, সরি, বি এর মান 2 আছে, আর এখানে বি এর মান কত আছে, 3 আছে। তো দেখো তোমাদের একটা শর্টকাট বুদ্ধি শেখাচ্ছি, তোমরা দোয়া সিস্টেমে অঙ্কটা করবে, এরকম করবে, ঠিক এরকম দোয়া লেখে না বাংলা, এরকম করবে, এ বি ইস টু বি স্কোয়ার ইস টু বি সি সমান সমান 3 3 9 ইস টু 3 2 6 ইস টু 2 2 4, এখান থেকে যদি বি বি এক বি বি এখানে একটা বি থাকছে, একটা বি থাকছে, এখানে বি কাটে, তাহলে কী থাকছে, এইচ টু বি ইস টু সি সমান সমান কত থাকছে, 9:2, এটা সমান সমান 9:2, 6:4 থাকছে, তাই তো, 9:6:4 থাকছে, তাই তো, কী বলছে বুঝতে পারছো। তো দেখো এবার আমি তোমাদের অঙ্কটা করে দিচ্ছি, ওকে, এর মান এ বি সি 9:6:4, 9:6:4 এস টু বি এস টু সি সমান সমান 9:6:4, অর্থাৎ এ সমান সমান 9K, বি সমান সমান 6K, আর সি সমান সমান 4K, এই হলো অঙ্কর ক্যালকুলেশন। তো আমাদের অঙ্কটা কি বলেছে সেটা আমাদের জানতে হবে, এর মান 9K, বি এর মান 6K, আর সি এর মান 4K, অঙ্কটা কি বলেছে, অঙ্কটা বলেছে যে এ প্লাস, তো দেখো অঙ্কটা বলেছে এ প্লাস বি, এ প্লাস বি ইস টু বি প্লাস সি, তো দেখো এর মান কত, এর মান 9K, এর মান 9K, এর মান 9K যোগ বি এর মান কত, বি এর মান 6K, বি এর মান 6K, একটু ব্র্যাকেট দিয়ে দিই, ইস টু বি এর মান কত 6K, আর সি এর মান কত, সি এর মান কিন্তু 4K, 4K ব্র্যাকেটের মধ্যে ক্লোজ করে দিচ্ছি, 9 6 কত হবে 15K, ইস টু 10K, কে কে কেটে গেল, 3 5 15, 5 2 10, অর্থাৎ 3:2 কিন্তু এর সুপ্রিয় দর্শকার্থী অ্যান্সার হবে, ঠিক আছে। আমাদের সম্পূর্ণ অঙ্কগুলো টু দ্য পয়েন্ট আমি সলভ করে দিয়েছি, বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো, এরপরের দিন আমি 9.3 অঙ্কগুলো সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ, সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।